প্রসবের পরে কিছু কিছু ক্ষেত্রে বয়স কম হলেও কোনো বয়স কমের ক্ষেত্রে হতে পারে বা মধ্য বয়সে হতে পারে, মেয়েরা কিন্তু শ্বাসকষ্ট কমপ্লেন করে এবং অনেক ক্ষেত্রে এই শ্বাসকষ্ট পরিবারের সদস্য বা স্থানীয় চিকিৎসকদের খুব একটা সুচিকিৎসা ওনারা প্রথম দিকে পান না। অনেকেই মনে করেন যে হয়তো দুর্বলতার জন্য হচ্ছে, যেহেতু একটা বাচ্চা উনি দীর্ঘদিন 9 মাস প্রসব বাচ্চা পেটে ধারণ করেছেন, কিছু রক্ত স্বল্পতা থাকতে পারে, সেজন্য দুর্বল হচ্ছে আর কি। কিন্তু সেটা তো হতেই পারে, কিন্তু সেটাও পরীক্ষা করে দেখার কথা যে ওনার রক্ত স্বল্পতা হচ্ছে কিনা, রক্ত স্বল্পতার কারণে তার শ্বাসকষ্ট না হার্টের জন্য, এই বিষয়টা কিন্তু অবশ্যই দেখা উচিত। প্রসবের পরে কোনো মেয়ে, কোনো মহিলা, আমাদের মা বা বোনদের ভিতরে তারা যদি কখনো বলে যে আগের থেকে বেশি হাঁপিয়ে যাচ্ছি অথবা ফ্রিকোয়েন্টলি নিঃশ্বাসে কষ্ট কষ্ট মনে হচ্ছে, অল্প কাজেই যদি হাঁপিয়ে যাচ্ছেন, এই ধরনের কমপ্লেন যদি করে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। কারণ হচ্ছে যে প্রসব পরবর্তী সময়ে মেয়েদের হার্টের এক ধরনের সমস্যা হয়, যেখানে হার্টের পাওয়ার কমে যায়। আপনি জানেন যে হার্ট যে সংকোচন করে এবং এটার একটা পাওয়ার আছে, এটার একটা ক্ষমতা আছে, এবং এই ক্ষমতার বলেই কিন্তু আমরা সুস্থভাবে হাঁটা চলাফেরা এবং কাজকাম করে ফেলতে পারি। এটা আমরা ইকো করে আমরা এই পাওয়ারটা পরিমাপ করে থাকি এবং নর্মালি এটা 65 থেকে 72, 75 এই পর্যন্ত একটা নর্মাল পাওয়ার থাকে। 100% কিন্তু থাকে না। আবার অনেকে মনে করতে পারে যে তা না, নর্মালি কিন্তু ইকোকার্ডিওগ্রাফি করার পরে আমরা এটাকে ধরতে পারি যে ওনার পাওয়ারটা নর্মাল না অ্যাবনর্মাল আছে। কিন্তু প্রসবের পরে, প্রেগনেন্সির পরে, অনেক সময় প্রেগনেন্সির কারণে এখানে যে প্রসবকালীন বেশ কিছু হরমোন নিঃসরণ হয়, কিছু বায়োকেমিক্যাল বডিতে যে চেঞ্জ হয়, যেটা হার্ট মাসেলের উপরে কাজ করে এবং হার্ট মাসেলগুলিকে দুর্বল করে দেয়। এটাকে ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথি বা ডিসিএম আমাদের ভাষায় বলি। এটা অনেক সময় কিন্তু খুবই খারাপ সিচুয়েশনে আমাদের মা বোনদের নিয়ে যায়, যেখানে অনেক শ্বাসকষ্ট হয়, দীর্ঘদিন তারা ভুগে এবং কেউ কেউ এখান থেকে মৃত্যুবরণ করেন। সেজন্য আমি দেখেছি আমার প্র্যাকটিসিং জীবনে যে অনেকে প্রসবের 1 মাস 2 মাস পরেও আমাদের কাছে এসছেন যে শ্বাসকষ্ট, তার প্রসবের পর থেকে শ্বাসকষ্ট হচ্ছে। এর ভিতরে ওনারা অ্যাজমা বা হাঁপানি হিসাবেও চিকিৎসা নিচ্ছেন স্থানীয় চিকিৎসকের কাছ থেকে, কিন্তু কোনো রকম হার্টের সুনির্দিষ্টভাবে যেটা হার্টের কারণে হচ্ছে কিনা, এটা হার্ট মাসেল উইকনেসের জন্য হচ্ছে কিনা, এই ধরনের কিন্তু পরীক্ষা নিরীক্ষা তারা করেনি। এবং এই ধরনের পরীক্ষা করে যদি সঠিক সময়ে আমরা চিকিৎসাটা স্টার্ট করতে পারি, তাহলে এই ধরনের মা বোনদের এখান থেকে আরোগ্য হওয়া সম্ভব। নাহলে অনেক সময় হার্টের পাওয়ার এত কমে যায় যে তাদেরকে ফ্রিকুয়েন্টলি হসপিটালে ভর্তি হওয়া এবং অক্সিজেন দেওয়ার মতন সিচুয়েশনও চলে আসে। সুতরাং আমার অনুরোধ থাকবে যে আমাদের মা বোনেরা যদি প্রসবের পরে সুনির্দিষ্টভাবে শ্বাসকষ্ট অথবা সাধারণ কাজ করলে হাঁপিয়ে যাওয়া অথবা আগের থেকে অনেক দুর্বলতা সে ফিল করে, তাহলে অবশ্যই একজন হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে দেখতে হবে যে এটা হার্ট মাসেল দুর্বলতার জন্য হচ্ছে কিনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া রইল।